আমি এনতে গেলাম বিয়ে হলে বউ না নিয়ে বাইতেছি না হুমুন্দি। ঠিক আছে, এত সুন্দর মাল কনে ভালো? নতুন বিয়ে হচ্ছে এই বউ ঘরে বসে তুই যা ফক্সি করে দেওয়াস না। দেখি আজকে সাহস করে আবার বিয়ের কথা কমুক, দেখি কি কয়। বিয়ের কথা কলি বিয়ের ব্যাপার চাই না, আজকে বিয়ে না হারালে বাচ্চা বেরো যাম একবারে। আব্বা জানো ওই যে উত্তরপাড়া করিমের বেটা আছে না, যে ও কিন্তু বিয়ে হচ্ছে কালকে। তাতে তোর কি, তুই কামে আছো, কাম হর। হ্যাঁ আব্বা একটু কথা কো মনে চাইতেছি। ওই তুমি বিয়ে হচ্ছে কয় বছর বয়স থাকতি? ও, আমি বিয়ে হচ্ছি কয় বছর থাকতে? আমার যখন 17 কি 16 কি 17 বছর বয়সী ওরকমই, তখন আমার কাছে বিয়ে করা দিছে আমার বাপ। ওরে হুমন্দির সাওয়াল, তোমার যখন 17 বছর বয়স তুমি বিহারা মারাইছে, আর আমার যে 18 বছর পার হয়ে গেল সেদিকে তোমার খেয়াল আছে? আমাকে বিহারা বুকু করলাম, বিহারা তাড়াতাড়ি। না টিপলে এখনো দুধ বাড়া বিয়ে আছে দাসু। কেমন বিয়ার কথা কলি তোমাকে মারো? এই যে তোমার কাম তুমি হরো, আমি আজকে কাম হরম না। আমি এনতে গেলাম বিয়ে হলে বউ না নিয়ে বাইতেছি না হুমন্দি। হ্যাঁ যা, আমু দেখ মানি তুই বউ না একেবারে পাইতাছোস। কি ছ জন্ম দিছিলাম রে, হ্যাঁ বাপে কয় হুমুন্দি। হ্যাঁ একটু অখন ঘরে থুয়ে আসবানি, এই সময় পাশার কাপড় মাথার তুলে বাজার ডোল পিড়ি যাই কেবা ঠেকে। না এই সওয়াল নিয়ে পাইলাম না, এক বাপের এক বেটা যার, ঝামেলা হলো তার। মা মরা সওয়াল তো বেশি আদর দিয়ে দে, বাদর বানালাছি। এখন তো কি এগুলো ঝামেলা আমার তো আনি নাকবো। যাই আজ আর কাম হবো না, বাদ যাই। দাঁড়াই যে আসি আমি এডি আমাকে বাড়ি বুঝছো। আব্বাক ডাক দে, আব্বা ও আব্বা। কি হয়েছে কে তো তাড়াতাড়ি আজকে? হ্যাঁ কি হয়েছে? ঠিক আছে, এত সুন্দর মাল কনে ভালো? এই মাল কোন থেকে আনলো? হুর আব্বা তোমার ও সাইকেল কিছু নাই দেখতেছি, দেখছো মাথার টোপ। হ্যাঁ এটা বিয়ে হয়ে নিয়ে আসি, এটা তোমার বৌমা মা হবো। বাজান ওই স্লিপিং মিষ্টি করে না, কষ্ট মুখ দিয়ে ফুসা পারা গেছে। আমি মাইকে বেঁচাছিলাম মাল না। হ্যাঁ বয়স হলো তোমার, তারপরে উস ফিরলো না তোমার। তাই তো হে কথা, তুই আমাকে না কবি হুস তো আমার কেমন ফিরলো? তুই আমাকে না কবি তো তো সাহস দিয়ে আমি বাঁচি না। তুই পাইতাছো কি? আমি ছোট লোকের বাচ্চার মতো পাইতে মারা যাবো যা। কি আমি তোমার কষি না, হ্যাঁ তুমি কয়েছিলাম না যে বিয়ে হলে বউ না নিয়ে বাইতে আমি ফিরবো না? আর কি করলে বাইতে পারা যাবো? তুমি যদি তোমার বাপের জায়গা পায় থাকো, আমিও আমার বাপের জায়গা পাই, আমার জায়গা জায়গা বুঝা দিয়ে তুমি বাইতে পারাও। বাজান দেখি মা মুখ খান। বাজান আমার সেই পছন্দ হয়েছে, সেই মানে ধারণার বাইরে আর কি, আমার সেই পছন্দ হয়েছে। গেতা বৌমা আমার খুব পছন্দ হয়েছে। ঠিক আছে, তো রাগ বসা হয় না, কি থেকে কি কষি না কষি এটা কোনো কিছু মনে হয় না। যাও বৌমা নিয়ে ঘরে যাও, যাও। আচ্ছা থাকো, আমি বাজার থেকে ঘুরে আসি, বাড়ি কাজ না দেহ। তোমার হাত না একদম মারফসা জালের মতো নরম সফট। আমি যে এত সুন্দর বউ বিয়ে করছি আমার ভাবেই আসে না। একটা চিঙ্কু, চিঙ্কু, হ্যাঁ বাবা, কে তোমার ঘুমা হনে ভাইলো না? কয়টা বাজে দেখছো কি করি? গরুর ঘাস ফুরাই গেছে বেটা, গরুর ঘাস কাটা লাগবি। না এই হুমন্দির সওয়াল, কাল হইলাম বিয়ে, ও আজকে না গেছে টাকাটাই বেলা কেবল কত বাজে, কেবল 9টাই বাজে নাই, কে টাকাটাই শুরু দিছে। আসতেছি ওরে ওরে কেতা বাড়াল না, বাড়া ঘাস কাটতে যা নাকবো। বাসু জানি ও আরে কাছে নে, তুই গরুর ঘাস কাটা লাগবি। হ্যাঁ ন যাই নো আবার অমুক কাছে মুরা। নো গেদা পেটের মধ্যে খুব মুসু পাইতেছে, আমি লাগে আসি, তুই এলাকার। আচ্ছা যাও, এত আগে আসে তোমার, যাও তাড়াতাড়ি এসো।
রে আব্বা এতক্ষণে আসে না। না, এক কাজ করি, আব্বার আসতে তো দেরি হইতেছে, আমি নতুন বিয়ে করছি, এলা বাড়ির যাই এই সুযোগে যা বই তাহলে দেহরে আসি, এলা রোমান্স করে আসি। আব্বা আসলে পরে আব্বা আবার গাছ খাইতে নি থাক। আব্বা গেদা ওই যে চিন্দ কেটে গেছে ওই যে এই রাখ রাখ, তোরা আবার যাও কথা তিন ফুলেছে না, আমি বুঝি না। এই তুই বাপ না কি আমার বন্ধু লাগছ না? আমি নতুন বিয়ে হচ্ছি, এই বউ ঘরে রয়েছে, তুই যা ফুকসি করে দেওয়াস না, ফুকসি করে দেওয়াস। এই তুই তুই বয়স তোর নুস্তামি গেল না, তোর বাইরে থাকবো না আমি। এই তোর তোর আমি যে বাইরে যাবো, আমাকে কেউ জিজ্ঞাসা করে তোর বাপের আমার যে বাপ, তুই যে আমার বাপ, এই পরিচয় দিতেও আমার বলো লজ্জা লাগে। তোর মতো লুচ্চা বাবা আমার দরকার নাই, তোর বাড়িতে আমার থাকার দরকার নাই। আমি বউ না আজকে বাড়িতে ভাড়া যাবো, যা ঢাকা যা, বাসা ভাড়া থাকবো, তাও ভালো আছে। এই শুনো না, এ বেড়ে আসি তো, বেড়ে এসো। শুনো না, থাক তোর বাড়ি নিয়ে তুই একাই থাক, এই তো আমার বউ নিয়ে আমি চললাম, বাড়ি ছেড়ে বেরোলাম। আসো। ও বাজান যাইস না বাজান রে, যাইস না রে, আমার দেহের মতো কেউ নাই বাজান, তুই ছাড়া। ও বাজান এবার ভুলা জীবনে বলবো না, এবার ক্ষমা করে দিস বাজান, তুমি আসবি না। আমার একটু সামান্য ভুলের কারণে আজ আমার ছেলে আমাকে ফালাতে চলে গেছে। এত ধন সম্পদ খাবো কেটা, আজ আমি একদম নিঃস্ব, আমার আর পাশে কেউ নাই দাঁড়ানো। এই যে ভাইরা, আমার মতো ভুল কেউ করেন না, তাহলে কিন্তু আপনারা সব হারাবেন।